আসসালামু আলাইকুম। গত 4 দিন থেকে আমরা চিতলমারি বাগেরহাট জেলার চিতলমারি উপজেলায় ডকুমেন্টারি মুভি শুটিং করার কাজে ব্যস্ত আছি। তো আজকে শেষ দিন, আজকে আমরা এখান থেকে চলে যাব আমাদের মোটামুটি শুটিংয়ের একেবারে শেষ পর্যায়ে। কিন্তু তারপরও আমি আপনাদের সঙ্গে কথা বলার জন্য ইউটিউবে যারা আছেন, যারা নিয়মিত আমায় দেখেন, তাদেরকে এই সুন্দর পরিবেশটা দেখানোর জন্য আমি এত কাজের মধ্যেও ক্যামেরা অন করলাম আপনাদের সঙ্গে কথা বলতে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটার একটা ইতিহাস আছে। আমি এতদিন ধরে কাজ করছি কিন্তু ইতিহাসটা সম্পর্কে জানতাম না। আপনারা জানেন যে এই এরিয়াটা আসলে লবণাক্ত পানির ভর্তি। এখানে মানে সমুদ্রের লবণ জলটা, বঙ্গোপসাগরের লবণ জলটাই বাগেরহাট পুরো জেলাটায় ছড়িয়ে আছে। তার ভিতরে চিতলমারিতে এত পরিমাণ পানিতে লবণ যে আপনি সেই লবণটা মানে রান্না করলে, তরকারি রান্না করলে সেখানে আর হচ্ছে আপনার করতে হয় না, আলাদা করে লবণ না দিলেও হয়। তারপরে এখানকার লোকজন একটু বেশি লবণ খায় বলে হয়তো তরকারিতে লবণ দেয়। মানে আমরা যারা ঢাকায় থাকি বা বাইরে থাকি, তারা এসে যেটা দেখেছি ঠিক আমি সেই কথাগুলো বলছি। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা হচ্ছে আপনার একেবারে এই পুকুরটাতে অনেকগুলো পানির লাইন আছে। এই পুকুরটায় কোনো মানুষ গোসল করা, কাপড় ধোয়া বা ব্যবহারের জন্য কিন্তু এই পুকুরটা করা হয় না। এটা হচ্ছে ইউনিয়ন পরিষদের মধ্যে এই বিশাল পুকুরটা, সুন্দর করে গাছগাছালায় ঘেরা, পরিষ্কার পরিচ্ছন্ন এই পুকুর। এই পুকুরের পানিটা নাকি এইখান থেকে যত এখানের মানুষজন যারা ব্যবহারিক কাজে, রান্না বান্না থেকে শুরু করে সাপ্লাই পানির যে সেটা কিন্তু সেটার উৎস হচ্ছে এই পুকুরটা। পাতাল থেকেও কিছু আসে, আর বৃষ্টির পানি জমে যেই পানিটা হয় মূলত সেই পানিটারই হচ্ছে পুকুরটা। তো এই পর্যন্ত আমরা যতদিন এসেছি এখানে কোনোভাবেই কোনো ঘাট নেই। সমস্ত হচ্ছে বৃষ্টির পানি ছাদ থেকে যেগুলো আসে, যে ড্রেনের মতো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত হচ্ছে ছাদ থেকে যেই পানিটা ছাদের সঙ্গে লিঙ্ক করা আছে বিল্ডিংগুলোর ছাদ থেকে এই পানিটা। আমি এখানে এসে যা শুনলাম সেটাই বলছি, কারণ আমি নিজের চোখে দেখিনি, আমি সেই জন্য গ্যারান্টি দিয়ে বলতে পারবো না। আমাকে যেটা বর্ণনা করা হয়েছে, এখানে এক তথ্য অফিসার যিনি আছেন, তিনি হচ্ছে এইভাবে আমাকে বলেছেন যে এই পুকুরটার পানিটা মূলত ব্যবহারের জন্য, সেই জন্য এখানে কেউ গোসল করতে পারে না। সকালবেলা এসে দেখলাম ড্রাম ভরে ভরে আপনার ভরে হচ্ছে কি বলে, ভ্যান গাড়ি ভরে, বড় বড় ড্রাম ভরে ভরে পানি তুলে নিচ্ছে। তখনই আমার মনে প্রশ্নটা এলো যে এখানে ড্রাম ভরে পানি নিচ্ছে কেন? তখন বললো যে ম্যাডাম, এই এরিয়াটায় কোনো গভীর নলকূপ বসানো যায় না। ওখানে একটা পাওয়ার প্ল্যান্ট ছিল, মানে পানি পরিশোধনাগার ছিল ওই জায়গাটায়, কিন্তু সেটা গত 4-5 বছর ধরে নষ্ট হয়ে গেছে। তারপরে আর ঠিক করা হয় নাই। যা হয়, এত বড় একটা উপজেলাটা মোটামুটি বড়ই, সাজানো গোছানো সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু সরকারি জিনিস একবার নষ্ট হয়ে গেলে সেইটার পেছনে শুধু টাকাই যায়, কিন্তু সেটা দ্বিতীয়বার ঠিক হয় না। যাই হোক, এখন সেই পানি প্ল্যান্ট ওইগুলো ওয়াটার পিউরিফাইং যে প্ল্যান্ট করা হয়েছে সেগুলো কিন্তু পরিশোধনাগার যেটাকে বলা হয়, সেইটা ওইভাবে নষ্ট করে আছে। কিন্তু এইখানে ডিরেক্ট পানিটা, এই পুকুরের ডিরেক্ট পানিটাই সবাই ব্যবহার করে। ইভেন দেন এখানে যে হোটেলগুলো আছে তারাও মিনারেল ওয়াটার ছাড়া এই পানিটাকে নিয়েই নাকি ফিটকিরি দিয়ে বা কি একটা কি হ্যালোজেন ট্যাবলেট নাকি একটা আছে পানি পরিশোধনের জন্য, সেগুলো দিয়ে পরিশুদ্ধ করে তারপর হচ্ছে সেইটা তারা খায়। তো এই হচ্ছে এখানকার অবস্থা। একেবারেই ব্যবহার করা নিষেধ, যেহেতু সবাই এই পানিটা খায় এবং ব্যবহার করে। তারপরে অসঙ্গতি যে জিনিসটা দেখছি, একটা মাত্র লোক, আমি এতদিন ধরে কাজ করছি কোথাও দেখিনি, একটা লোককে দেখছি আমরা সবার ব্যবহার করা পানিটার ভিতরে সে গোসল করছে। এটা কিন্তু গোসল করাটা এখানে সম্পূর্ণ নিষেধ বলে আমি জানি। তো এই অসঙ্গতিটা আমার একটা ভালো লাগেনি। তাহলে আমি একটু লোকটার সঙ্গে কথা বলতে চাচ্ছি যে সেই পানিটা কেন ব্যবহার করছেন বা কেন করছেন, এখান থেকে পানি তুলে হচ্ছে ব্যবহার করাটা নিয়ম। আচ্ছা, আপনি এটা তো ব্যবহারের জন্য না, আপনি এই পানিটা কেন করছেন? ও আচ্ছা, আপনি চেক বলটা ঠিক করতে নেমে তারপরে, সেইটাই আমি বলছি যে এখানে তো কোনো ঘাট টাট কোনো কিছু নেই গোসলের জন্য। তার মানে আপনি ওই যে ওইগুলো ঠিক করেন না মাঝে মাঝে নেমে? ও আচ্ছা, হ্যাঁ, বন্ধ হয়ে গেছিল পানি সাপ্লাইটা, তাই তো? ও আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে ঠিক আছে।
তো বুঝতেই পাচ্ছেন আমার আবার একটু অসঙ্গতি বা কোনো কিছু দেখলে সঙ্গে সঙ্গে সেটা প্রশ্ন করে জেনে নেওয়ার একটা অদম্য ইচ্ছা থাকে। তো এইটা হচ্ছে বললো যে উনিও যে দেখুন এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন কি না জানি না, চারিপাশে কিন্তু খালি চোখে যেটা দেখা যাচ্ছে, ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে না, এটা চারিপাশে আপনার পাইপগুলো দেয়া। এই পাইপটা যে পাইপ থেকে মোটরের সাহায্যে পানিগুলো যে ওখানে ট্যাঙ্কিতে জমা হয় এবং সেটা ব্যবহার করে। আর যে ভদ্রলোক যিনি নেমেছেন, যাকে আমি ভেবেছিলাম যে সে কেন ব্যবহার করছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না, তো সেই লোক হচ্ছে ওইগুলো মাঝে মাঝে নেমে ময়লা জমে যায় পানি সাপ্লাই, তখন উনি ঠিক করে দেয়, যার জন্য কিন্তু উনি নেমেছিলেন। বাট আমি মনে করেছিলাম বোধহয় উনি গোসল করতে নেমেছে। তো প্রশ্ন করে জানতে পারলাম যে না, আসলে গোসল করতে নামেনি, সে হচ্ছে ওইটা ঠিক করতে নেমেছে। তো এই হচ্ছে এই পুকুরটার বৈশিষ্ট্য। আর আমরা যারা ঢাকা থেকে আসি, ঢাকার পানি খুব একটা ভালো যে সেটা না, কিন্তু তারপর এই যে দুর্বিষহ অবস্থা, এখানে একটুখানি এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, কিন্তু খাবার পানির যে অভাবটা এনারা কিন্তু হাড়ে হাড়ে সেটা ভোগ করেন। যে শুধু লবণের জন্য তারা যেমন লবণ তেমন আয়রন, দুইটাই মেলানো, যার কারণে এই পুকুরটাই হচ্ছে তাদের পরিশুদ্ধ পানির আধার, জলাধার যদি বলতে চাই, যেখানে বিশুদ্ধ জলাধার, এইটাই সেই বিশুদ্ধ জলাধার। এখান থেকেই পানি তারা ব্যবহার করে এবং এইটাকেই পরিশুদ্ধ করে তারা খায়। মোটামুটি পরিচ্ছন্নই দেখছি, তবে কিছু কিছু এই যে পানিতে যেই শাকগুলো জন্ম নেয়, কি হেলিঞ্চা শাক না কী শাক, এগুলো বিভিন্ন জায়গায় শাকসুক জমা হয়েছে। বাট অন্য দিক থেকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে কোনো ময়লা নেই, আশেপাশে কোনো নোংরা কোনো কিছু আমাদের চোখে পড়েনি। আমার চোখে যেটুকু পড়েছে সেটুকু তো আপনাকে দেখালাম। আর সবশেষে এই যে এখান থেকে চলে যাব, এতদিন এখানে ছিলাম, এই জায়গাটা সম্পর্কে আপনাদের জানানোর জন্যই মূলত ভিডিওটা করা। পরবর্তীতে আবার যখন, আর আপনারা জানেন যে আমি যেখানে যখন যাই, যদি ভালো কিছু দেখি বা ভালো কিছু লাগে, সেই জিনিসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। হাজার ব্যস্ততার মাঝেও আমার ইউটিউবের যারা দর্শক আছেন তাদেরকে আমি ভুলে যাই না, হাজার ব্যস্ততার মাঝেও একটু একটু করে আপনাদের দেখানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতা আজকে আমি এই জায়গাটা দেখালাম এবং এই পুকুরটার বিশেষত্বটা আপনাদের জানানোর চেষ্টা করলাম। এমনই একটা এলাকা যেখানে বিশুদ্ধ খাবার পানির অভাব, ব্যবহারের পানিরও অভাব। এই পুকুরটাই তার হচ্ছে মানে এই পুকুর থেকেই সবাই ব্যবহার এবং খাবার পানিটাও এখান থেকে পরিশুদ্ধ করে খায়। অথচ আমরা কত পানি অপচয় করি, কত নোংরা নর্দমা, মানে কত অঢেলভাবে পানি পড়তে থাকে। আমরা যখন শাওয়ার নেই, কন্টিনিউয়াসলি শাওয়ার ছেড়ে রেখে দেই, কত কাহিনী করি। বাট এই যে এই এলাকার মানুষগুলোর এই একটা সমস্যা আমি দেখলাম, তাই শেয়ার করলাম। তো এরপরে আমরা আজকে চিতলমারি শেষ হয়ে গেছে, আমরা গত 4 দিন ধরে চিতলমারিতে ছিলাম। এরপরে আর চিতলমারি না, এরপরে আমরা যাব এই বাগেরহাটের আরেকটা উপজেলা কচুয়া আছে, সেখানে যাব। সেখানে যদি ভালো কোনো কিছু দেখি অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সেই এলাকার সুন্দর জিনিসটা অবশ্যই আপনাদের দেখাবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।